কি হচ্ছে? পড়তে এসে ঘুমানো হচ্ছে? হুম, আমি ঘুমাবো। দাঁড়াও, তোমার ঘুমাচ্ছি। আবার তাকানো হচ্ছে ওদিকে, তাই না? এই দিকে ফিরো। কই? এই দিকে মেরে কান টেনে তোমার কানটা না লম্বা করে দেব। বুঝতে পেরেছ? দেখি মোষটা কোথায়? মোষটা টেনে তোমাকে এইদিকে সোজা করে দেব। এই, আবার রাগ দেখানো হচ্ছে। দেখো বাবুর। ও হো হো হো, আবার ভাবও মারছে। ভাবে কি বলবো। যাও পড়তে বসো।